এই শোনো, এখন আমরা এটা কি করতেছি? ভ্যাকুয়াম করতেছি। ভ্যাকুয়াম কেন করা হয়? আচ্ছা, আমি এখন তোমরা কি পরিমাণ কাজ শিখছো তার একটা ইন্টারভিউ নিব, আসলে তোমরা কিছু শিখতে পারছো কিনা। তাহলে তোমারে দিয়ে আমি শুরু করি। আচ্ছা, আমরা যে এখানে এই যে মিটার ব্যবহার করছি, হ্যাঁ, এটাকে কি মিটার বলা হয় একটু বলো দেখি। হ্যাঁ হ্যাঁ, ডাবল গ্যাস মিটার বলা হয়। আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও এখানে। আচ্ছা, আর আপনি কোন যে এখানে ডিসচার্জ লাইনের প্রেসার কোনটা? ডিসচার্জ লাইন। হ্যাঁ, আচ্ছা, এটা লাল এটা নীল, এই অর্থ কি বুঝাইছে এখানে? হাই প্রেসার গ্যাস manifold আর এটা হলো লো প্রেসার গ্যাস manifold। লো প্রেসার গ্যাস manifold। আচ্ছা ঠিক আছে বুঝলাম। ইসমাইল, এখানে আমরা তিনটা পাইপ ব্যবহার করছি, কোনটা পাইপের কি কি কাজ? এটা তো লো প্রেসার, এটা আপনার সাকশন চার্জিং লাইনের থেকে আমরা ইয়ে করছি। ঠিক আছে, আর এটা আপনার ডিসচার্জ লাইন, এখান থেকে বেগম করতে পারি এবং এই জন্য আপনি ডাইরেক্ট বেগমের ডাইরেক্ট লাইন দিতে পারেন মাঝখানে। আচ্ছা ঠিক আছে, তুমি যাও এখানে। আবার তুমি আসো এখানে দাঁড়াও। হ্যাঁ, এখন তুমি আমারে বলো যে ভ্যাকুয়ামরা আমরা কোন কোন লাইন দিয়ে করতেছি এখানে? স্যার এই লাইনটা আর এই দুটো কোনটাতে ভ্যাকুয়াম করতেছি? এটা দিই আর এটা কি লাইন? এটা এটা হ্যাঁ, এটা কি লাইন? লো প্রেসার। লো প্রেসার লাইন। আর এটা এটা কি? এটা সাকশন। সাকশন। তো দুইটাতে আমরা কি করতেছি? ব্যাকআপ করতে। হ্যাঁ, দুইটাতে ভ্যাকুয়াম করতেছি। আচ্ছা ঠিক আছে, তুমি যাও। তারপরে কি আসো। আচ্ছা, তুমি আমারে দেখাও ভ্যাকুয়াম করার সময় চাবি কোনটা খোলা থাকে কোনটা বন্ধ থাকে? এটা স্যার খোলা থাকে, এটা বন্ধ থাকে। কে বলছে তোমারে? হ্যাঁ, ভালো করে কও। নো না স্যার, খোলা থাকে। তাহলে বন্ধ থাকে বলছো কেন? হ্যাঁ, চাবি খোলা রাখি কি জন্য? হাওয়া ঢুকতে পারে। আর বন্ধ থাকলে কি যাবে? তাহলে আচ্ছা যাও, তুমি যাও। তারপর তুমি আসো। ভ্যাকুয়াম করার সময় এই চাবি কি খোলা থাকে না বন্ধ থাকে? খোলা থাকে কি জন্য? খোলা থাকে গ্যাস দেওয়ার জন্য। হ্যাঁ, প্রেসারের জন্য। প্রেসার দেওয়ার জন্য। আচ্ছা, তুমি এখানে বলো এখানটা ভ্যাকুয়াম হচ্ছে আউট হচ্ছে কোন লাইনটা দিয়া? আর হইতেছে এটা ভ্যাকুয়াম আউট হচ্ছে কোনটা দিয়া? হ্যাঁ, হলুদটা দিয়ে। হলুদটা দিয়ে কি ভ্যাকুয়াম আউট হচ্ছে? কারণ ভ্যাকুয়াম পাম্পটা লাগানো আছে কোন লাইনে? হলুদটায়। তাহলে হলুদটা লাগানো থাকলে ভ্যাকুয়াম আসতেছে কোনটা কোনটা দিয়া? হ্যাঁ, নীল দিয়া। আর এটা দিয়া? এটা আসতেছে। আচ্ছা ঠিক আছে, তুমি যাও। হ্যাঁ, তুমি আসো। এই দুই লাইন দিয়ে ভ্যাকুয়াম করার মানেটা কি আমার একটু বুঝা দাও। তাড়াতাড়ি হবে, দ্রুত ভ্যাকুয়াম হবে। আচ্ছা ঠিক আছে। এখানে আমরা দুইটা না লাগায় একটা মিটার লাগাইলে কি ভ্যাকুয়াম হতো না? হ্যাঁ, কতক্ষণ সময় লাগতো? অনেক সময় লাগবে। বেশি সময় লাগতো। আচ্ছা ঠিক আছে, তুমি যাও। আচ্ছা, আপনি আপনি কোন, আপনি কি বুঝতেছেন এই জিনিসটা? এদিকে। হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা যে ওই যে ডুয়েল মিটার লাগাইছি, ডাবল গ্যাস ম্যানিফোল্ড লাগাইছি। আমরা তো আগে দেখতাম যে সিঙ্গেল গ্যাস ম্যানিফোল্ড গ্যাস চার্জ করি ভ্যাকুয়াম করি। তো আমরা যে ডাবল গ্যাস ম্যানিফোল্ড ব্যবহার করছি, এটার আমাদের সুবিধা অসুবিধা একটু বলতে পারবেন? কি সুবিধা অসুবিধা? সুবিধা বলতে এটা তাড়াতাড়ি ব্যাকআপ হবে। হ্যাঁ, এই জন্য আমরা মনে করেন তাড়াতাড়ি ব্যাকআপ শেষ করে তাড়াতাড়ি গ্যাস শেষ করতে পারবো, তাড়াতাড়ি মানে কাজটা শেষ করতে পারবো। আচ্ছা, উনি কি ঠিক বলছে? আচ্ছা ঠিক আছে, জান আমরা যান। তারপর কি আছে? আচ্ছা, হ্যাঁ, কিন্তু আমাদের মধ্যে চালাক অনেক বেশি, তাই না? কাজও বুঝে বেশি। আচ্ছা, তুমি কও কোন লাইন দিয়ে গ্যাস ইন করব? এখানে কোন লাইন দিয়ে গ্যাস ইন করব কও? এই লাইন এই লাইন দিয়ে তো আমরা ভ্যাকুয়াম করতেছি, গ্যাস ইন গ্যাস ইন করার কথা। হ্যাঁ, ইন করার কথা কিন্তু ঢুকবে না রে। হ্যাঁ, আমরা ব্যাকআপ মেশিন থেকে খুলে এই দেখে লাগে এটা দিয়ে দিতে বেশি। ঠিক আছে, ওকে ঠিক বলতেছে। আর এই লাইনটা বন্ধ করে দিতে। আর এই লাইনটা খুলে দিতে। আচ্ছা ঠিক আছে, যাও। ওকে, মার্ক পাইছে। আচ্ছা আচ্ছা, তুমি কও গ্যাস দেওয়ার সময় কোন লাইন খোলা থাকবে কোন লাইন বন্ধ থাকবে? লালটা অফ থাকবে, এটা খোলা থাকবে। এটা খোলা থাকবো। ঠিক বলছে। আচ্ছা ঠিক আছে, যাও। আর কে বাকি আছে? আচ্ছা, এখন সবাইকে জিজ্ঞেস করছি, তুমি শেষ করে তুমি বলো যে এই ফিল্টারের মধ্যে এই পয়েন্টটা কি জন্য লাগানো হয়েছে? এটা কি জন্য লাগানো হয়েছে এখানে? ভ্যাকুয়ামের সুবিধা হওয়ার জন্য এই পয়েন্ট লাগাইছে। ওকে, ঠিক বলছে। আচ্ছা ঠিক আছে, যাও। আচ্ছা,
আমরা কিন্তু সবাইকেই একটা দুইটা প্রশ্ন জিজ্ঞাসা করছি, তার কারণ আমরা যে কাজটা এখানে করতেছি এই কাজ সম্পর্কে সঠিক তোমরা জানো কিনা, তোমাদেরকে শেখানো হয়েছে কিনা বা মনে আছে কিনা। দেখা গেছে যে সবাই কিন্তু একরকম না, কেউ একটু বেশি পারো, কেউ একটু কম পারো, এরকম তো হবেই। পরীক্ষার সময় তো সবাই এক সমান নাম্বার পাওয়া যায় না, ঠিক আছে, কম বেশি হয়। তো তোমাদের মধ্যে অনেকেই খুব ট্যালেন্ট, অনেকে হয়তো একটু 19-20 আছো, এটা হবেই, এটা চিরাচরিত নিয়ম, এটা হবেই। তো আমরা এখানে ডাবল গেজ ম্যানিফোল্ড ব্যবহার করার উদ্দেশ্যটা হলো যে এটা প্রসেস তোমাদের শেখানো, যে আমরা যখন ডুয়েল মিটার ব্যবহার করব তখন কোন কোন পদ্ধতি অবলম্বন করব এবং সুবিধা অসুবিধা কি। ডাবল গেজ ম্যানিফোল্ড ব্যবহারের সুবিধা কি, যে ভ্যাকুয়ামটা খুব তাড়াতাড়ি হয় এবং অল্প সময়ের মধ্যে হয়ে যায় ভালোভাবে। আর শুধু লো সাইডটা করলে কি হয়, অনেকক্ষণ সময় লাগে। আরেকটা সুবিধা হলো যে আমরা দুইটা প্রেসার দেখতে পাচ্ছি। আমরা যখন গ্যাস চার্জ করব তখন কিন্তু হাই সাইডের প্রেসারটা আমরা এই হাই প্রেসার মিটারে দেখতে পারবো এবং লো প্রেসার মানে রানিং প্রেসারটা আমরা এটাতে দেখতে পারবো। অর্থাৎ একসঙ্গে আমরা হাই হাই সাইড এবং লো সাইড, ডিসচার্জ লাইনের প্রেসার এবং সাকশন লাইনের প্রেসার আমরা দুইটাই দেখতে পারবো। এই কারণে কিন্তু ডাবল গেজ ম্যানিফোল্ড ব্যবহার করা হয়, ঠিক আছে। কিন্তু আমরা ছবি কিনা কাজটা কম বেশি দেখা যায়, এগুলো মোটামুটি কম বেশি এখন আমরা সবাই বুঝছি। তো এখন আমরা গ্যাস চার্জ করব, ঠিক আছে। গ্যাস চার্জ করার আগে আমরা অনেক সময় কি করি, 1000 ব্যবহার করি। অ্যান্টিমোস কি জন্য দেই, ময়লা অর্থাৎ চোকিংটা যাতে না হয় এই জন্য আমরা কি করি, ওই 1000টা ব্যবহার করি। আচ্ছা ঠিক আছে। তার এখন গ্যাস চার্জের পূর্বে আমরা কি করলাম, আগে ভ্যাকুয়াম করে নিলাম। এখন যদি আমরা গ্যাস চার্জ করি তাহলে সর্বপ্রথম আমরা কি করব, এই চাবিটা অফ করে দেবো না। তাহলে আপনি আসেন, আপনি চাবিটা অফ করেন, দুটো চাবি, হ্যাঁ একটু ওই সাইড হন, দেখুক সবাই দেখবে, হ্যাঁ চাবি দুটো অফ করেন, বন্ধ করেন। আমরা এখন গ্যাস চার্জ করবো, হ্যাঁ দুটাই অফ করেন। বাস, একটা ডান দিকে একটা বাম দিকে, ঠিক আছে। আমরা সবাই তো বুঝতেছি নাকি। আচ্ছা এখানে কেউ শিখানোর কলা কৌশল। এখন আমরা চাবি বন্ধ করে দিছি, এখন আমরা ভ্যাকুয়াম মেশিনটা অফ করে দিব। ভ্যাকুয়াম মেশিনের সুইচটা অফ করতে হবে, এই যে সুইচ, হ্যাঁ সুইচটা অফ করে দিলেন। এখন লাইনটা একজন আমরা ডিসকানেক্ট করে দেব। আচ্ছা এখন হোস পাইপটা খোলেন, হোস পাইপটা খুলে দিলেন। আমরা কিন্তু এখানে শিখাচ্ছি এবং শিখছি, আগে কিন্তু শেখানো হয়েছে। এখন কার কতটুকু মনে আছে বা মনে আছে এটা কিন্তু আমরা এখন শিখাচ্ছি, ঠিক আছে। ভ্যাকুয়ামের কাজ শেষ, এটা এখন নিচে নামে ফেলা হয়, এখানে রাখো তোমার এই সাইডে। আচ্ছা রাখো। এখন আমরা গ্যাস চার্জ করব, তাহলে আপনি লাগান সিলিন্ডারের মধ্যে। কত নাম্বার গ্যাস দিব, 134। হ্যাঁ পাইপের জন্য কোনো প্যাচ না থাকে, হ্যাঁ আর তো ওইদিকে নেই সিলিন্ডার না। একটু সাইডে সবাই দেখতে দিই, সবাই দেখতে দিই। আচ্ছা হ্যাঁ গ্যাস ছাড়েন, একটু ছাড়েন, সাইরা সিলিন্ডারটা উল্টায় দেন। এখন সিলিন্ডারটা উল্টায় দেন, প্যাচ একটু একটু ঘুরায় দেন, প্যাচ পড়ছে পাইবে, ওই একটু ঘুরে দিব। এভাবে না, এভাবে না, উল্টান, আবার উল্টান যেরকম ছিল, হ্যাঁ ওইদিকে ওইদিকে ঘুরান, ওইদিকে, হ্যাঁ এমনি ঘুরান, হ্যাঁ নিচে রাখেন, নিচে রাখেন, বাস ঠিক আছে। এটাও কিন্তু একটা শিখার বিষয়, ঠিক আছে। আচ্ছা এখন উনি একদিন অনুপস্থিত ছিল, গ্যাস চার্জ করার সময় ছিল না, এই জন্য হয়তো ওনার একটু 19-20 হচ্ছে। তো এখন আমরা গ্যাস ছাড়বো। গ্যাসটা কিভাবে ছাড়বো, আমরা আরেকজনকে দিয়ে ট্রাই করাবো। যারা জানো ভালো তাদের দেবো না, যারা কম জানো তাদেরকে দেবো। তুমি গ্যাস ছাড়ো, কিভাবে ছাড়বা একটু জায়গা দাও। হ্যাঁ এই চাবি বন্ধ করছো এটা, হ্যাঁ দাঁড়াও। এখান থেকে এই যে পাইপের মধ্যে এতক্ষণ ভ্যাকুয়াম করছো, ময়লাটা লেগেছে না, এখন এটাকে লুজ দেয়, কিছু অংশ গ্যাস ছাড়ো, পাঞ্চিং করো। হ্যাঁ এই যে এটা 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 এই যে এটা, হ্যাঁ ছাড়ো, অল্প করে ছাড়ো, হ্যাঁ ছাড়ো, বাস গেছে, আর লাগবে না, আর লাগবে না। এখন টাইট দাও, ভালো করে টাইট দাও, বাস এটা টাইট দাও, এটা লুজ হয়ে গেছে মনে হয় যেটা, হ্যাঁ হ্যাঁ। এখন এই পিছনে নিতে হবে, হ্যাঁ আচ্ছা তুমি এখন গ্যাস দিবা, হ্যাঁ লো সাইড প্রেসারে গ্যাস দাও, হ্যাঁ এটা ছাড়ো, গ্যাস ছাড়ো। প্রেসার কত উঠাইবা, গ্যাস ছাড়ো, ছাড়ো, যাইতেছে, ছাড়ো, দাও আরো যাও, দাও, কত উঠাইবা, 134 গ্যাস, হ্যাঁ 80-85 আমরা দিব না, একটু কম দিব। কত গেছে, হ্যাঁ টাইট দাও, টাইট দাও, হ্যাঁ কত গেছে এখন দেখো,
কত হয়েছে দেখো। হ্যাঁ, তুমি এখন দাঁড়াও। কত গেছে প্রেসার? 20 গেছে। আচ্ছা, তুমি এখন দাঁড়াও। আরেকজন কে জানি আছে, এই তুমি যাও। হুম। তোমরা যেভাবে দাঁড়াইছিল সেভাবেই দাঁড়াও সবাই। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু গ্যাস দাও, প্রেসার দাও, গ্যাসের প্রেসার দাও। হ্যাঁ হ্যাঁ, তোমার মাথা সরাও, আমরা একটু দেখি তুমি কি করতেছো। হ্যাঁ, মাথা সরাও, প্রেসার দাও, উঠাও, যাক আরো যাক। হ্যাঁ, টাইট দাও, হ্যাঁ টাইট দাও। বাস বাস, এখন কত গেছে দেখো। 40 গেছে। হ্যাঁ ঠিক আছে, তুমি এখান দাঁড়াও। পরে কি আসছো পরে? হ্যাঁ, তুমি তুমি গ্যাস দাও একটু, ব্যাগ সরাও। হুম, বন্ধ করো। হুম, সরো, দাঁড়াও। আর কে আছিল? আরেকজন, আরেকটু কে যেন একটু দুর্বল ছিল। আরাফাত যাও। হ্যাঁ যাও, তো তুমি সম্পূর্ণ করো, অ্যাডজাস্ট করো। এই গ্যাসটাকে তুমি এখানে অ্যাডজাস্ট করবা, 60 প্রেসার উঠাবা, 60। উঠাও, ছাড়ো, গ্যাস ছাড়ো। তোমরা দেখো কত যায়। 50 আছে, বন্ধ করো, বন্ধ করো, বাস টাইট দাও। হুম, এখন কাটাটা স্থির হোক। হ্যাঁ, দাঁড়াও, ওঠো। এখন কত আছে প্রেসার? 50। হ্যাঁ, দাঁড়াও। হ্যাঁ, আমরা আগের মতন হয়ে যাই। আমরা এখন আগের মতো হয়ে যাই। আমরা কিন্তু এখন ফ্রিজে গ্যাস দিয়ে দিছি। গ্যাস আমাদের বন্ধ অবস্থা থাকার কথা কত? 80 বা 85। এটা হলো ফাইনালি। আমরা যেহেতু গ্যাস চার্জ করা শিখছি, এই জন্য আমরা কি করব, একটু ডাউনে থাকবো, একটু নিচে থাকবো। আমরা এখন 50-এর আপ করছি, ঠিক আছে। এখন এই মুহূর্তে এখন কথা আছে যে কখনো 50% গ্যাস দিয়ে ফ্রিজ চালু করা যাবে না, 20% কম রাখতে পারো, 1/3। যদি অর্ধেক গ্যাস দিয়ে হেরা তুমি হইলো ফ্রিজ চালু করো, তাহলে কিন্তু তোমার ভ্যাকুয়াম নষ্ট হয়ে যাবে, ফ্রিজ কিন্তু ভালো ঠান্ডা হবে না। যদি 100 গ্রাম গ্যাস থাকার কথা একটা ফ্রিজে লাগে, সেখানে তুমি 80 গ্রাম গ্যাস অন্তত দিবা। নিয়ম হলো ফুল গ্যাস দিয়েই রেফ্রিজারেটর চালু করা। সেখানে তুমি একটু কম দিতে পারো, কম দিলে পরে লাগলে আবার দিয়ে দিবা, কিন্তু কখনো ওভার গ্যাস দিবা না। ওভার গ্যাস দিয়ে ফ্রিজ চালু করবা না, তাহলে কি হবে, কি ক্ষতি হবে? এই কম্প্রেসারের ক্ষতি হবে এবং গ্যাসটাও অপচয় হবে, বোঝা গেল? এই জন্য আমরা একটু কম দেই। কম দেওয়ার পরে যদি মনে করি যে গ্যাস লাগবে, পরে আবার দিয়ে দিব। কিন্তু দেখা গেছে যে না, অর্ধেক গ্যাস দিয়ে আমরা যদি ভ্যাকুয়াম ফ্রিজটা লাইন দিয়ে দেই, তাহলে কিন্তু ভ্যাকুয়ামটা নষ্ট হয়ে যাচ্ছে, ফ্রিজ কিন্তু ভালো ঠান্ডা হবে না। বুঝতে পারছি? তাহলে এখন কিন্তু আমরা ফ্রিজটা অন করব। তাহলে একটু এইদিকে টান দিয়ে লাইনের কাছে নিয়ে ফ্রিজটা অন করব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন সিলিন্ডারটা থাক। এই হ্যাঁ, ফ্রিজটা দাঁড়াও দাঁড়াও, না অফ করা লাগবে না। আরে নিচে দেন, নিচে দেন, নিলে হবে। হ্যাঁ ঠিক আছে, এখন আমরা লাইন দিব ফ্রিজটার মধ্যে। হ্যাঁ, সুইচটা বন্ধ করেন, দেন লাইন দেন। বাস, এখন কিন্তু আমাদের ফ্রিজ রানিং হয়ে গেছে। আপনি অ্যাম্পিয়ার মিটারটা নিয়ে আসেন একটু। ফ্রিজ রানিং হলে এখন দেখবা দুইটা জিনিস লক্ষ্য করা যাবে। দুইটা জিনিস লক্ষ্য করবা, একটা হলো লো প্রেসার সাইডটা কি হবে, কমতে থাকবে, আর এই হাই প্রেসার সাইডটা কি হবে, বাড়তে থাকবে। তাহলে একসঙ্গে ডাবল গেজ মিটার ব্যবহার করলে তোমরা দুইটা জিনিস জানতে পারছো। একটা হলো এই দেখুন ডাবল, এই যে হাই প্রেসার সাইডটা কি হচ্ছে, এখন দেখো উপরের দিকে উঠতেছে, আর লো প্রেসারটা কি হচ্ছে, আস্তে আস্তে নিচের দিকে নামতেছে। এখন আমরা 134 নাম্বার গ্যাস ইউজ করছি। অ্যাম্পিয়ার মিটারটা দেন আমাদের, এখানে না, আমরা এখানে দিতে পারি 1.3, ঠিক আছে 1.3। আচ্ছা ঠিক আছে, আমরা এদিকে দেখি, এদিকে কথা বলি। আচ্ছা ইব্রাহিম, উপরে উপরে ওঠো, তুমি উপরে ওঠো। এখন আমরা মিটারের দিকে লক্ষ্য করব এবং ফ্রিজের দিকে লক্ষ্য করব। এখন আমাদের গ্যাস দেওয়া হয়েছে, আমরা কতটুকু গ্যাস দিচ্ছি, 1/3 দিচ্ছি, কিছু অংশ বাকি রাখছি, ঠিক আছে। এখন আমরা কি লক্ষ্য করব, গ্যাস দিছি, লক্ষ্য করব যে আমাদের কম্প্রেসারটা রান হয়েছে কিনা, এই কম্প্রেসারে কত অ্যাম্পিয়ার কারেন্ট নিতেছে, নির্ধারিত পরিমাণ কারেন্ট এই যেখানে রেটিং লেখা আছে নিচ্ছে কিনা, এটা আমরা খেয়াল করব। অসমতা দেখলে আমাদের কম্প্রেসার বন্ধ রাখতে হবে, ঠিক আছে। এখন আমাদের কম্প্রেসার তো কারেন্ট ঠিক মতোই নিচ্ছে, তাহলে এখন আমরা দেখবো যে আমাদের প্রেসার কত দেখা যাচ্ছে। এখন দেখো তো প্রেসার কত আছে এখানে, আর এখানে কত আসছে, এটা আমরা লক্ষ্য করব। হ্যাঁ, দুইটা প্রেসার আমরা লক্ষ্য করব। 15, তা আমাদের রানিং অবস্থা থাকার কথা কত, 34 নম্বরে 12 থেকে 15। এখন 12 থেকে 15, যদি 12-র মধ্যে আমাদের ফ্রিজ ঠিক হয়ে যায়, তাহলে তো আমাদের গ্যাস দেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে। আর যদি ওভার থাকে, তাহলে আমরা গ্যাস কমাইয়া দিব, ঠিক আছে।
এখন লক্ষ্য করেন যে গ্যাস দেওয়ার পরে ফ্রিজের কি কি কন্ডিশন আমরা পরীক্ষা করব। প্রথম অ্যাম্পিয়ার, কম্প্রেসার দুটো চেক করব। এখন আমরা কি চেক করব, ডিসচার্জ লাইন কোনটা, এই যে ফ্রিজের এই ডিসচার্জ লাইনটা আমরা হাত দিয়ে দেখব যে এখন হিট হচ্ছে কিনা। যদি গ্যাস দেওয়ার পরে ডিসচার্জ লাইন কি হয়, সবসময় হিট থাকে। ডিসচার্জ লাইন মানে কি, কন্ডেন্সার, যেখানে কন্ডেন্সারের লাইন গেছে। এই কন্ডেন্সার ঘুরে কোন পর্যন্ত আসলো, এই ফিল্টার পর্যন্ত আসলো। এই ফিল্টার পর্যন্ত যে কন্ডেন্সার আছে এই পর্যন্ত আমাদের কি পরিমাণ হিট হচ্ছে, তাপমাত্রা, সেটা আমরা লক্ষ্য করব। এখন এই দেখো, আর এই সাকশন পয়েন্ট কোনটা, এই যে এটা। আর এই সাকশন পয়েন্টটা কি হবে, তখন হালকা ঠান্ডা হবে বা ঘামা ঘামা ভাব থাকবে যদি পরিপূর্ণ গ্যাস চার্জ হয়। তো এখন এই যে মিটার, আমরা লো সাইড দেখতে পাচ্ছি এবং হাই সাইডও দেখতে পাচ্ছি, ঠিক আছে। হাই সাইড দেখতে পাচ্ছি, দুইটা মিটার যদি লাগানো থাকে তাহলে কিন্তু গ্যাস চার্জ সঠিক পরিমাণে হয় কিনা এটা বোঝা যায়। যে হাই প্রেসার অর্থাৎ আমি কত ডিসচার্জ লাইনের প্রেসার আমার কত থাকবো সেটা সঠিক আছে কিনা, এবং রানিং প্রেসার সাকশন লাইনে ঠিক আছে কিনা, দুইটাই কিন্তু আমি একসঙ্গে দেখতে পাচ্ছি। যার জন্য ডাবল গ্যাস ম্যানিফোল্ড দিয়া গ্যাস চার্জ করলে উত্তম, মানে সবচেয়ে বেশি ভালো হয়। এখন তোমরা করতে করতে যখন তোমাদের এক্সপিরিয়েন্স হয়ে যাবে তখন সিঙ্গেল ডাবল তোমরা সবটাই তোমাদের কাছে কিন্তু ইজি হবে। সবচেয়ে বড় কথা হলো কাজ যেখান থেকে শিখবা, সঠিক নিয়ম শিখতে হবে আগে। সঠিক নিয়ম বা সঠিকভাবে কাজের কলা কৌশল যদি তুমি শিখতে না পারো তাহলে কিন্তু কাজে সাকসেস হতে পারবে না। কাজ করতে গেলে কি হবে, ডোনেশন দিতে হবে, লস খাইতে হবে, এবং কি কম প্রেসারে যদি সঠিক পরিমাণ গ্যাস তুমি না দাও, ওভার করো, অনেক সময় কম প্রেসারটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আবার দেখা গেছে তুমি গ্যাস চার্জ করছো, ফ্রিজ ঠান্ডা হচ্ছে না, ঘামতেছে, ভিজা থাকতে, বরফ হচ্ছে না, অনেক রকম সমস্যা দেখা দেবে। আর ট্রেনিং মানে কি, ট্রেনিং মানেটা হলো এই কাজ সম্পর্কে বিশদ ভাবে জানা। আমরা অনেকেই থিওরি পড়তে চাই না, থিওরি জানতে চাই না, খালি কাজ শিখতে চাই। তুমি তো কাজ কিভাবে শিখবা? তুমি একটা জিনিস সম্পর্কে যদি বিস্তারিত না জানো তাহলে তো কাজ তুমি করতে পারবা না। পারবা মানে সেরকম হইতে পারবা না, ঠিক আছে। এখন তুমি একটা বিপদে পড়ছো, গ্যাস দিছো, ঠান্ডা হচ্ছে না, কি কারণে ঠান্ডা হচ্ছে না, সেই সমাধান তোমাকে কে দিবে? এই সমাধান যাতে অন্যের কাছে যাইতে না হয়, নিজে নিজে বোঝা যায়, সেজন্য কিন্তু এই বিষয়ে কি করতে হয়, পড়াশোনা করতে হয়। এখন বলতে পারো যে অনেকেই বেশি শিক্ষিত, অনেকেই কম শিক্ষিত, আমরা কিভাবে করব? যারা কম শিক্ষিত আছে তারা তো মুখের কথা বলতে পারো নাকি, আমরা যে মুখে যেগুলো বুঝাই সেগুলো তো বুঝতে পারো, বোঝা গেছে। তাহলে আমরা এখন পর্যবেক্ষণ করব আমাদের ফ্রিজের গ্যাস চার্জটা অ্যাকুরেট হয়েছে কিনা, ঠিক আছে। এখন আমরা গ্যাস চার্জ করুন তো সম্পূর্ণ করলাম। আমরা 100 কত দিলাম গ্যাস, 134 নাম্বার। গ্যাস দেওয়ার সময় আমরা কয়টা জিনিস লক্ষ্য করি, কম্প্রেসার, একটা হলো কি কম্প্রেসার কত নাম্বার গ্যাস চাইছে, এবং ফ্রিজের স্ট্যাকারে কত নাম্বার গ্যাস আছে, আমরা দুইটা জিনিস লক্ষ্য করি। অ্যাম্পিয়ার কত লক্ষ্য করি, ঠিক আছে। তারপরে ডিসচার্জ প্রেসার এবং সাকশন প্রেসার, এগুলা সবগুলা লক্ষ্য করি। লক্ষ্য করার পরে কিন্তু আমরা গ্যাসটা দেই। এখন মনে করুন যে আমাদের গ্যাস চার্জ দিছি, আমাদের ফ্রিজ ঠান্ডা হচ্ছে না, হ্যাঁ, ফ্রিজ ঠান্ডা হচ্ছে, কন্ডেন্সার গরম হচ্ছে, সব ঠিক আছে। এখন আমরা দেখবো যে আমাদের সাকশন প্রেসার কত। আমরা যত নাম্বার গ্যাস ইউজ করব সাকশন প্রেসারটা ওই মাপ অনুযায়ী রাখতে হবে। তো আমরা এটা কত দিছি, 34 নাম্বার। সাকশন কত থাকার কথা, 12 থেকে 15। এখন দেখা গেছে যে 12-র আগে আমাদের ফ্রিজের গ্যাস চার্জটা ভালো হয়ে গেছে, ঠান্ডা হচ্ছে, তাইলে আমরা আর দিব না। যদি মনে করি আর একটু দেওয়ার প্রয়োজন হয় তাহলে আমরা দিব। তাহলে আমরা তাহলে গ্যাস চার্জ শেষ করলাম যে কম্বাইন মিটার দিয়ে, অর্থাৎ ডাবল গ্যাস ম্যানিফোল্ড দ্বারা আমরা কিভাবে গ্যাস চার্জ করি, ভ্যাকুয়াম করি, কোন প্রেসার কত দেখাবে, কত নাম্বার গ্যাসের, ইত্যাদি আমরা আজকে শিখলাম, ঠিক আছে। এখন তাহলে আমরা সব সময় মাথায় রাখবো কাজ করার আগে যে এই ফ্রিজটা কি চাইছে, এই কম্প্রেসারটায় স্টিকারে কি চাইছে, এগুলো আগে আমরা দেখবো। দেখার পরে কিন্তু আমরা কাজ করব। আশা করি কাজ করতে পারবো তো নাকি, হ্যাঁ, সাহস আছে ইনশাআল্লাহ। আচ্ছা, কে বুঝো নাই বলো তো, এই ডাবল গ্যাস ম্যানিফোল্ড ব্যবহার করে গ্যাস চার্জ করা কে বুঝো নাই? সবাই বুঝছো? আচ্ছা ঠিক আছে, সবাই যদি বুঝে থাকো তাহলে আমাদের হয়তো আজকে সাকসেস হয়েছে। তাহলে ঠিক আছে দর্শক, যারা আমাদের এই ভিডিও দেখছেন, আমরা কিন্তু আমাদের ছাত্রদেরকে প্রশ্ন জিজ্ঞাসা করছি যে কোনটা কি কি জন্য ব্যবহার করতেছি, সবগুলা প্রশ্নেরই কিন্তু অনেকে কম বেশি উত্তর দিছে। আসলে না শিখলে তো উত্তর দিতে পারতো না। আমরা শিখাইছি, তারা শিখছে, কাজ কম বেশি শিখছে, মোটামুটি ভালো শিখছে। 19-20 থাকবে, কারণ সবার ব্রেন একরকম না,
হ্যাঁ, এখানে যারা আছেন সবাই কিন্তু একরকম না। আমরা কিন্তু শিখাইছি সবাইকেই। হয়তো 19-20 হবে প্রশ্নের উত্তর অনেকে সবগুলো দিতে পারছেন, আবার অনেকে 1-2টা একটু 19-20 হয়েছে, এটা হবেই। তো এটার জন্য মন খারাপের কোনো বিষয় না। কারণ ক্লাসে 20 জন ছাত্র থাকলে 20 জনের রুল কখনো এক হবে না। 20 জন এক সমান নাম্বার কেউ পারবে না। একটা ফ্রিজের গ্যাস চার্জ করতে একজনের 4 ঘন্টা বা 3 ঘন্টা সময় লাগবে, আরেকজন বলবে যে আমি 1 ঘন্টা শেষ করে দিব। আবার আরেকজনের সারাদিন ব্যাপী সময় লাগবে পরীক্ষা নিরীক্ষা করার জন্য। কিন্তু কাজ সবাই পারবে। তাহলে আমরা কাজ সবাই করতে পারবো। কারোর সময় একটু বেশি লাগবে, কারোর সময় একটু কম লাগবে। কিন্তু এটা হলো শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষার জন্য আসা হয়েছে। কিন্তু আমরা করতে করতে আস্তে আস্তে আমরা কিন্তু সবাই শিখতে পারবো। তো ঠিক আছে, খুদা হাফেজ।